মিষ্টি, ঢেঙ্গা মোরগ, নদীর ছোট মাছ, কাঁচা তরকারি, কাপড় আর দুধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ইনফিনিট গেস্ট। তো আজকে যাচ্ছি আমরা আমাদের একটা চাচির বাসায়। তো সাথে নিয়েছি এই যে মিষ্টি, আমি নিয়েছি দুইটা ঢেঙ্গা মোরগ, আমি নিয়েছি কাঁচা সবজি। তুমি? আমার কাছে নদীর গুড়া মাছ। ভাই আপনার কাছে কি আছে? কাঁচা বাজার সহ খাবারের জন্য চাউল, শাড়ি আর শীতের জন্য চাদর। ঠিক আছে, ঠিক আছে, যাও চলো। তাহলে যাও যাও, চলেন ভাই, চলেন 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 চলেন। হ্যাঁ এই যে তাতে ভাই চলে আসছি আমরা। ভালো হলো, চলো। হ্যাঁ হ্যাঁ চলো, ঢুকে পড়ি। আসেন চাচারা, চলো। এই বাচ্চা ধরে করতেছে পেয়ারা গাছ। পেয়ারা কি ধরছে? ধরবো। চাচি আসসালামু আলাইকুম। চাচি বাসায় আছেন? বারার চাচি আসসালামু আলাইকুম। আইছি আপনার বাসায় আমরা। চাচি কেমন আছেন? হ্যাঁ নেন, এটা নেন। বুড়া মাছ আনছি দাদি, আবার মুরগি আনছি, বাজার সব আনছি। ভালো হয়েছে। এখানে রান্না বাড়ি করে আপনার সব একসাথে খাওয়া দাওয়া করে চলে যাবো আমরা। আচ্ছা, এই কাপড়টা নিয়ে এসছি আপনার জন্য। দেখা যাচ্ছে পরা দেওয়া লাগবে, এটা পরে আমাদের সাথে একসাথে খাবেন, ঠিক আছে? দেখেন আজ পছন্দ হয়েছে? ভালো লাগছে? আচ্ছা তুমি আগে নাও। এই আগে চাইছে। হ্যাঁ দেখো আসলে নেই, ক্লাস নাও। তুমি নাও, তুমি নাও, তুমি নাও, সাথে নাও। নাম কি? ভাই রানের সাইজ তো সে বিশাল। ও মাংসটা রান্না করবো, কাজ শুরু করে দেই। প্রথমে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ। তো পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে গেছে, এখন ভাই সব মশলা দিয়ে দেন। আদা বাটা, রসুন, গুঁড়া,
মরিচের গুঁড়া, তো এখন আমরা মাংস দিয়ে দিচ্ছি। সেই রকম সেন্ট বের হয়েছে। বিসমিল্লাহ। এই আবার তো হ্যাঁ সময় দেয় দিবি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ করে দিলি সব বরকত হয়। বিসমিল্লাহ। Kalangar kile nak na gabar kay. খাওয়া দাওয়া তো শেষের দিক, তাহলে একটু মিষ্টি মুখ করাই। হ্যাঁ ভাই দিয়ে দেন। মিষ্টি খুব স্বাদ। আমরা দিলাম। চাচিদের বাসার সবাই খাবার শেষে এখন আমাদের খাবার পালা নাকি? ক্ষুধা লেগে গেছে, তো আমরা খাওয়া শুরু করি। নাও ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। মাংস দিয়ে শুরু করি। শুরু করেন ভাই। আমি ছোট মাছ। নদীর মাছ স্বাদ না ভাই। তাই নাকি? চাচি খাওয়া দাওয়াই করলাম, খাওয়ার পাশে তো আর খাওয়া পয়সা গেছে, ভাত আছে অনেক, তাহলে আপনি নিয়ে আপনার সব ছেলে মেয়েকে দেন গা, অনেক ভাত আছে। ঠিক আছে, ভাতের সময় দিয়ে দেন গা, তরকারি আছে, যাই আছে সবাই মিলমিশ করে দিয়ে না। আচ্ছা।
আজকে আমাদের ভিডিও শেষের দিকে আর সময় বেশিক্ষণ না থাকি এখানে, তো আমরা চলে যাই। আপনার সাথে একটু কথা বলে চলে যাই। আচ্ছা, টাকাটা রাখেন আপনি, আর আপনার মেয়ে কিছু হয়। আচ্ছা ঠিক আছে, আর দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ? দোয়া করবেন। তাছি তাহলে আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে আমাদের পাশে থাকবেন, থাকবেন, দোয়া করবেন। আইসি।